ওই বাবা এটা যে আসলে আমাদের দেশের বেকার যারা আছে তারা ছাগল পালন করতে পারে, এটা খুবই লাভজনক। তারা ছাগল পালনের মাধ্যমে তারা স্বয়ংসম্পূর্ণ হতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যুবকথার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা জানি ছাগল প্রাণী সম্পদের মধ্যে বাংলাদেশের একটা অন্যতম সম্পদ। শুধু তাই নয়, ছাগল পালন বিশ্বের মধ্যে বাংলাদেশ ৪র্থতম স্থানে রয়েছে। এই ছাগল পালন করে গ্রামীণ জনগোষ্ঠী এবং প্রান্তিক জনগোষ্ঠীর দারিদ্র্য বিমোচন হয়, পাশাপাশি কর্মসংস্থানের সৃষ্টি হয়। হতে পারে এই ছাগল পালনই একটা কর্মসংস্থানের বিশেষ উৎস। আমাদের দেশে ছাগলের যে মাংস খুব চাহিদা আছে। বিশ্বের 5টি মাংসের মধ্যে ছাগলের মাংস হচ্ছে অন্যতম। আজকে আমরা আসছি একটা ছোট্ট খামারে, ছাগলের ছোট্ট খামারে, মাচা পদ্ধতিতে। এখানে মাচাটা বেশ শক্তিশালী, মজবুত। আমরা তার সঙ্গে কথা বলছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছেন? আমি আসলাম মানে আপনার নাকি ছোট্ট ছাগলের খামার আছে, এই খামারটা দেখার জন্য, যাতে করে আপনার এই খামারটা দেখে বেকার যুব এবং যুব নারী অনুপ্রাণিত হয়, উৎসাহিত হয়। এইটা ব্যাপারে আমি আসছি। এখন দেখি আপনার খামারের কি অবস্থা। চলেন দেখি, ভিতরে ঢুকি আর কি। আসেন। তো আপনার এই খামারে কয়টা ছাগল আছে? আমার এই খামারে 7টি ছাগল আছে। 7টা ছাগলের মধ্যে কি কি জাত আছে? সবগুলো ব্ল্যাক বেঙ্গলের ক্রস। আচ্ছা, তো এই যে আমরা প্রথমে এই ছাগলটাকে দেখি, এই ছাগলটা কি অবস্থা? এটা কি জাতের? এটাও ব্ল্যাক বেঙ্গলের ক্রস। ওই বাবা, এটার বয়স কত? এটার বয়স 7 মাস। 7 মাস। এইটা কি ব্ল্যাক বেঙ্গলের ক্রস না সরাসরি ব্ল্যাক? না, ক্রস। এটা কি কিনা নাকি আপনার এখান থেকে? না, আমার এখানে যে আমার একটাই ছিল, এটা হচ্ছে আমার শাশুড়ির দেওয়া একটা গিফট ছিল। আচ্ছা, সেটা থেকে আমার এই পর্যায়ে চলে আসছে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার শাশুড়িটা প্রথমে এইটা হচ্ছে। এটা কি জাতের? এটাও ব্ল্যাক বেঙ্গল ছিল। এটা ব্ল্যাক বেঙ্গল কি শতভাগ না একটু কম কম আছে পার্সেন্টেজে? না, এটা একটু কম বেশি হতে পারে। আচ্ছা, এইখান থেকে এই বাচ্চাটা? জি জি জি। আর কোনো বাচ্চা আছে না? এটা কয়টা? সবগুলা নেই। ও একটা থেকে শাশুড়ির দেওয়া, মানে একটা উপহার থেকে আপনার এই ছোট্ট খামারটা গড়ে উঠেছে, তাই তো? আচ্ছা, তাহলে এটা দেখলাম, এটা হচ্ছে আপনার মানে এই খামারের মাদার ছাগল আর কি। আর এটা হচ্ছে ওটার মানে বাচ্চা। এইটা কি জাত? এটা ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা আচ্ছা। আর ওই যে শুয়ে আছে ওটা হচ্ছে ওটা ব্ল্যাক বেঙ্গলের আরেকটা ক্রস। ওটা ওই ছাগলের থেকে ক্রস হয়েছে। আচ্ছা, তারপর ওই কোনটা দেখতেছি, ওটারই বাচ্চা। আচ্ছা, আর যেটা শুয়ে আছে সেটা একটু দেখি। হ্যাঁ, এটা ওই এক ছাগল থেকে সব এটাই। এটাও কি? এটা কি ব্ল্যাক বেঙ্গল? জি, এটা ব্ল্যাক বেঙ্গল। কানটা দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, আচ্ছা, এটা যে ব্ল্যাক বেঙ্গল, আমরা চিনবো কিভাবে? একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলকে কিভাবে আমরা শনাক্ত করবো যে এটা ব্ল্যাক বেঙ্গল? এই যে কানেরটা সামনের দিকে এইভাবে মেলানো থাকে। আচ্ছা আচ্ছা। আর অন্য কোনো প্রমাণ? শুধু কান না, আর অন্য কোনো প্রমাণ আছে? আরো প্রমাণ আছে, হচ্ছে যে লেজটা, যে লেজের যে মাপটা। আচ্ছা আচ্ছা। আর এইটা কি? এটা হচ্ছে খাসি। কি জাতের এটা? এটা ওই মা থেকে একটা থেকেই সব। কিন্তু জাতটা কি এটার? এটা কি ব্ল্যাক বেঙ্গল জাত? না, ক্রস। ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস অন্য ছাগলের। আচ্ছা, এই কানটা কিন্তু, এই ছাগলের কানটা একটু বড় মনে হচ্ছে। হ্যাঁ, ওই অন্য পাঠার সঙ্গে ক্রস হওয়ার কারণে এটা। তো আপনি এই ছাগলটা যে, এই ছাগলটা থেকে সবগুলো ছাগল তো আপনার আসছে। জি। তো এটা যে আপনি বীজ দেন বা পাঠা দেখান, কোথায় দেখান বা কিভাবে দেখান? বীজ দেন না কেন, পাঠা দেখান কেন? আসলে বিভিন্ন এলাকায় হচ্ছে, আমাদের পাশে গ্রামেই আছে পাঠার জায়গা, সেখান থেকে দিই। ওই বীজটা আমরা পছন্দ করি না ততটা, পাঠা থেকে ভালো লাগে। আচ্ছা, তাহলে এই ছাগলকে আপনি কি কি খাবার দেন? আমি কাঁচা ঘাস খেতে দিই, আর হচ্ছে খড় কেটে মেশিন দিয়ে কেটে নিয়ে আসি, ভুসি দিয়ে মাখিয়ে দিই। ভুসি মানে চাল ভাত দিয়ে মেখে দিই। আচ্ছা, আপনার এখান থেকে, যদিও আপনি বলেছেন যে একটা ছাগল থেকে আপনার সব কয়টা ছাগল, এবং পাশাপাশি বিক্রিও করছেন বলছেন? জি, একটি বিক্রি করছি। কত দিয়ে বিক্রি করছেন ওটা? ওইটা প্রায় 9,500 টাকা দিয়ে বিক্রি করছি। আচ্ছা আচ্ছা। তো এটা যে কর্মসংস্থান হতে পারে একটা বেকার যুবকের, এটা তো আপনি মনে করেন? ইনশাআল্লাহ, অবশ্যই। কেন মনে করেন? বেকারত্ব দূরীকরণের অবদানটা কি বলেন তো? আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্যগুলো কি কি একটু বলবেন? এই কারণে যে যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করবে, তারা তো তাদেরকে জানতে হবে যে আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে আমাদের কি কি লাভ হতে পারে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্য হচ্ছে এটা 5 মাস 15 দিনের মধ্যে ম্যাচিউর হয়ে যায় এবং মানে ডেলিভারি হয়ে যায়। আর বাচ্চা খুব দ্রুত বেড়ে ওঠে।
আর চিকিৎসা ব্যয়টা কেমন একটু? চিকিৎসা ব্যয়টাও কম। আপনি লতা পাতা ঘাস যেটা দিবেন সেটাই খায়, আর হচ্ছে মাঠে ছেড়ে দিলে আরো ভালো। তারা আসলে ছাগলের জন্য তো দরকার চারণভূমি, আমাদের এই এলাকায় চারণভূমি নাই। বেকারদেরকে আপনি এই ছাগল পালনের উপর কি বলবেন? আপনার যদি কোনো উপদেশ থাকে বা পরামর্শ থাকে এটা একটু দিবেন। যে আসলে আমাদের দেশের বেকার যারা আছে তারা ছাগল পালন করতে পারে, এটা খুবই লাভজনক। তারা ছাগল পালনের মাধ্যমে তারা স্বয়ংসম্পূর্ণ হতে পারবে। এছাড়াও অন্যান্য যারা কাজকর্ম করে বা চাকরি বাকরি করে তারা এদের এইসব কাজকর্ম ব্যবসা বাণিজ্যের ফাঁকা ফাঁকেও তারা করতে পারে। এতে আমাদের দেশের আমিষের চাহিদা পূরণ হবে এবং আমরা অর্থনৈতিকভাবে লাভবান হব। ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম।